আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যাপি ফ্রাইডে, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? কে কোথায় আছেন, কেমন আছেন, কি খাচ্ছেন, কি খেতে খেতে ভিডিওটা দেখছেন আমাকে জানাতে ভুলবেন না। আই এম তন্নি ফ্রম মাই চ্যানেল ক্যাফেডিক্স লাইফ। সো বেসিকলি আজকের ভিডিওটা হচ্ছে লাস্ট ফ্রাইডে থেকে এই থার্সডে পর্যন্ত আমি টুকিটাকি কী কী রান্না করলাম, কী কী খেলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটু রেসিপিও আছে টুকটাক, কীভাবে কী করেছি। এখানে একটু এক্সপ্লোরিং রেসিপিও আছে, যে রেগুলারলি এটা এভাবে রান্না করি, আজকে একটু এভাবে করে দেখি, আজকে এটা নেই ওটা দিয়ে করে দেখি। সো শরীরটাও ভালো ছিল না, তো ওই ভিডিওগুলো, ওই রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। কোরবানিদের পর থেকেই সব দিকে শুনতে পাচ্ছি গরু খেতে খেতে টায়ার্ড, এই রেসিপি ট্রাই করে দেখুন। গরু খেতে খেতে অভুক্তি চলে এসেছে, এটা দেখুন। সো মাই থিং ইজ আই এম নেভার টায়ার্ড অফ বিফ, ইটস জাস্ট আই হ্যাভ টু অ্যাভয়েড বিফ। সো ফ্রাইডে রাতে ডিনারের প্ল্যান করতে করতে ভাবলাম সবার জন্য মামা নুডলস রান্না করে ফেলি। এই নুডলসটা আমার বাসার সবারই খুবই পছন্দ। দিস ইজ দ্য বেস্ট নুডলস আই হ্যাভ এভার টেস্টেড। এটার টেক্সচারটাই ডিফারেন্ট, এটার মশলাটা এক্সট্রিমলি স্পাইসি আর অনেক ফ্লেভারফুল। এটা সগি হয়ে যায় না, দ্যাটস ওয়াই আমি এটাকে আলাদা করে বয়েল, ছাকা, দেন ভাজা এত ঝামেলা করিনি, একসাথে বসিয়ে দিয়েছি। তো ফার্স্টেই তেলে একটু রসুন কুচি, এক টুকরো আদা, কাঁচামরিচ ভেজে ওটাতে আমি একটু মুরগিও দিয়েছিলাম, ঝুড়া করে হাতে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম, ভালো লাগে দিতে। তো তারপর নুডলসগুলো ছেড়ে দিয়েছি। আমি এখানে 5 প্যাকেট নুডলস রান্না করেছি, আর পরিমাণ মতো পানি দিয়েছি। পানি খুব বেশি দেওয়া যাবে না, সিদ্ধ হয়ে যেন এটাকে লাস্টে একটু ভাজা যায় ওরকম। আর আমি ডিমটাকে আলাদা স্ক্র্যাম্বল করে নিয়েছিলাম একটু সল্ট আর ব্ল্যাক পেপার দিয়ে, পরে ওটাকে দিয়ে দিয়েছিলাম। এই তো, ইট ওয়াজ সো ইয়াম। তারপর তো আমার শ্যুট টুট শেষে বিসমিল্লা বলে ঝাঁপিয়ে পড়লাম নুডলসের উপর, সবাই খেয়ে এত বেশি ফুল ছিলাম। তো তারপর দিন আবার ভাবতেছিলাম একটু বাংলা কিছু রান্না করি। অ্যাজ আমি বললাম ফার্স্টে আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, দাঁতে প্রচণ্ড ব্যথা করতেছে, জানি না কেন। তো ওই দিনের মেনু ছিল টমেটো ভর্তা, বরবটি ভর্তা আর হচ্ছে পটল ভাজি। তো ফার্স্টে ভর্তাগুলোর জন্য আমি কি করলাম, পেঁয়াজ আর একটু রসুন আস্ত করে তেলে হালকা ভেজে নিয়েছি, আর কাঁচামরিচও দিয়েছিলাম লাস্টে। ইউজুয়ালি আমি কাঁচামরিচের ভর্তা করি না, যেটা বলেছিলাম যেখানে একটু এক্সপ্লোরিং রেসিপি আছে। ইউজুয়ালি অনেকগুলো শুকনো মরিচ ভাজতে হয় আমাকে যেদিন আমার বাসায় ভর্তা করা হয়। তো এই যে আমি ধনেপাতাগুলোকেও এভাবে করে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, 5-7 মিনিট, বেশি না, তাহলে একটু তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়, বালুগুলো নিচে চলে যায়। তো এই যে এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর অল্প একটু শুকনো মরিচ ছিল বাসায়, সেটাকে একসাথে ব্লেন্ড করে নিলাম। এই তো। তো এই মরিচ ভর্তাটাকে আমি উঠিয়ে আলাদা বাটিতে রেখে দিয়েছি, আর যতটুকু ছিল সেটার ভিতরে বরবটি দিয়ে আবার ব্লেন্ড করে নিলাম। তো আর একটু মরিচ ভর্তা আমার লাগতো, তো আমি দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে বাটিতে তুলে নিলাম। তারপর টমেটোগুলোর স্কিন ছাড়িয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, আর ওটাতেও সেই মরিচ ভর্তাটা মিক্স করে বাটিতে দিয়ে দিয়েছি। তো এখানে আমি পটল ভাজিটা করছি, এটার জন্য আগে তেলে অনেকগুলো পেঁয়াজ দিয়ে নিলাম। তো ইউজুয়ালি এই পটল ভাজিটা কি আম্মু ডুবাতে লাগে ভেজে নেয়, খুব ডিপ ফ্রাই করে নেয় ওই পটলগুলোকে, কিন্তু ওই দিন আমি করছিলাম না, যে আচ্ছা এইভাবে করে দেখি। তো আগে পেঁয়াজটা দিয়ে, এই পেঁয়াজ ভাজার সাথেই আলু লম্বা করে ওয়েজেসের মতো কেটে সাথে পটলটা দিয়ে একটু লবণ, একটু হলুদ আর হালকা একটু মরিচ গুঁড়া দিয়ে আমি একসাথেই ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা যদি বেশি আগে ভাজা হয়ে যায় তাহলে পটল আর আলুটা হতে চাবে না, তো তার জন্য একসাথেই দিয়ে দিলাম যে আস্তে ধীরে একটু একটু করে ভাজা হোক। আর আমার বাসায় খাবার নিয়ে বেশি একটা ন্যাগিং নেই, যদিও আমি সব কিছু পারফেক্ট, সব কিছু বেশি বেশি দিয়ে করার ট্রাই করি, তাও যদি একটু এদিক সেদিক হয়ে যায়, সো মাই ফ্যামিলি মেম্বার্স আর লাইক ইটস ওকে, উই আর অলওয়েজ গ্রেটফুল ফর দ্য ফুড উই আর হ্যাভিং। তো এইভাবে আস্তে আস্তে ভাজতে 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 আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, ভাজা ভাজা হতে হতে দেখবেন তেলটা বেরিয়ে আসবে। পটলগুলোকে অবশ্যই সেদ্ধ হতে দিতে হবে, কিন্তু আমি এখানে ঢেকে দেইনি, আমি জাস্ট ফ্রাই করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম। আমার বাসায় সবার স্পাইসি ফুড খুব পছন্দ, তাই আমি বেশি বেশি করে কাঁচামরিচ দিচ্ছিলাম। আস্তে আস্তে ভাজতে ভাজতে একদম এটার কালার চেঞ্জ হয়ে পেঁয়াজগুলো লাল বেরেস্তা হয়ে যাবে, তখনই আমি এটা নামাবো। তো এন্ডিং পয়েন্টে আমি ওই যে সেই ধনেপাতাগুলোকে কুচি করে এখানে দিয়ে দিয়েছি।
তো লাস্ট মোমেন্ট আরও একটু ভাজতে ভাজতে আমি বাসার সবাইকে খাবার টেবিলে ডেকে দিচ্ছিলাম, কারণ আমার সব কিছু করা রেডি। এইদিকে আবার আমার গরম ভাতটাও রেডি হয়ে গিয়েছে। আমরা এখন সবাই একসাথে বসে খেয়ে নিব আলহামদুলিল্লাহ। তো পরদিন আবার না, ওই দিনই বিকেলে আমার খুব বুটের হালুয়া রান্না করতে ইচ্ছা করলো। আর আমার ভাই তো আছেই, হি ইজ এ সুইট লাভার। তো অল্প করেই করছিলাম ওই দিন, এত অল্প পরিমাণে মনে হয় আমি ফার্স্ট রান্না করলাম। তেলটা গরম হয়ে যাওয়ার জন্য একটু ওয়েট করছিলাম, তারপর 2টো এলাচ, একটু দারচিনি, একটু তেজপাতা দিয়ে দিলাম। আর বুটের ডালটাকে আমি অলরেডি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মানে নর্মালি সিদ্ধর মধ্যে একটু দুধ দিয়েছিলাম, তারপর এটাকে খুব স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি, সেটাই এখন এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে যে তেলগুলো দেখা যাচ্ছে, জাস্ট ইন আ মিনিট এই ডালের ব্যাটারটা তেলগুলোকে খেয়ে নিল। তারপর আমি এখানে অনেকগুলো চিনি অ্যাড করে দিলাম। আমি 6 টেবিল স্পুনের মতো দিয়েছি মেবি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর 1 চিমটি লবণও দিয়েছিলাম। তারপর আবার এটাকে নাড়তে নাড়তে এটাকে কুক করতে হবে। চিনি থেকে হালকা একটু পানি রিলিজ হয়, সেটাও টেনে যাবে, কোনো সমস্যা নেই। তারপর এ পর্যায়ে ইউজুয়ালি আমি লিকুইড মিল্ক দিই, বাট ওই দিন মনে হলো যে পাউডার দুধটা দিয়ে দেখি। আর পাউডার মিল্কটা দিতে কি হলো, লাস্টে বুটের হালুয়ার ইউজুয়ালি যে ক্রিমি টেক্সচারটা থাকে, আমার কাছে মনে হয়েছে যে ওটা কমে গিয়ে একটু ড্রাই হয়ে গিয়েছে। সো নেক্সট টাইম আমি এটা আর দিব না, এবার ট্রাই করে দেখলাম। এখানে পাউডার দুধটা দিতে খুব ক্রিমি হয়েছিল, বাট টেক্সচারটা একটু আমার কাছে ডিফারেন্ট লেগেছে ইউজুয়াল যে বুটের হালুয়াটা আমার বাসা হয় সেটার থেকে। তো এখানে এই পাউডার মিল্কটাকেও ভালো মতো মিক্স করে নিলাম। তারপর একদম ভাজা ভাজা যখন হয়ে আসলো, একটা ব্রাউনিশ কালার চলে আসছে, তখন আমি এটাকে নামিয়ে প্লেটে ঠান্ডা করে বরফি কেটে নিয়েছিলাম। গরম অবস্থাতেই সামান্য একটু কেটে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, তো একটু ভেঙে টেঙে গিয়েছিল। যেটা আমি বললাম আগে, এটা একটু ড্রাই হয়ে গিয়েছিল, আমার কাছে মনে হয়েছে জাস্ট বিকজ অফ দ্য পাউডার মিল্ক। তো তারপর বরফিগুলোকে আমি সার্ভিং ডিশে দিয়ে দিলাম, সবাই খুব মজা করে খেলাম। তারপর দিন সকালে ঘুম থেকে উঠে একটু চা না খেলে কি হয়, তো চা বানাতে বানাতেও আপনাদেরকে সাথে নিয়ে নিলাম। এতটুকু টাইম তো খুব স্মুথলি চলে যায়, তারপর অপেক্ষা করতে হয় এই বলকটা ওঠা পর্যন্ত। তো বলকটা উঠে গেলে মনে হয় যাক, আমার চাটা এখন একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
চাটা জাল হয়ে শুকাতে শুকাতে যখন এই পর্যায়ে, তখন আমি একটু আদা কুচি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুধ চাতে আমি মাঝে মাঝে আদা কুচি দিই। ওদিন আমার হাতের কাছে ফ্রোজেনটা ছিল, সেটা দিলাম। ফ্রেশ থাকলে ফ্রেশ চপ করে দেই। খুব সুন্দর একটা স্মেল আসে, আমার কাছে খুবই ভালো লাগে। আর সাথে দিচ্ছি একটা এলাচ এভাবে করে ছিঁড়ে। এটা আমি দেই চা নামানোর ঠিক 5 থেকে 7 মিনিট আগে। হালকা একটু বলক আনে, হালকা একটা স্মেল আসে। তারপর যার যার কাপে ঢেলে দিলাম, যে যার মতো চিনি নিয়ে চলে গেল। আমি চায়ে চিনি খাই না, তাই আমি এভাবেই যে রুমে বসে পড়লাম একটু ঠান্ডা হওয়ার জন্য। অতিরিক্ত গরম লাগতেছিল চাটা বানানোর সময়। তো এই তো আমার ভাইও ঘুম থেকে উঠে চা পেয়ে সে তো মহা খুশি। সে ফোন দেখতে দেখতে চা খাচ্ছিল। তো তারপর শুরু করলাম দুপুরের রান্না। মনে হলো বিফ তো রান্নাই আছে, একটু ভুনা খিচুড়ি করে ফেলি। তো আমি প্রথমেই অল্প একটু মুগ ডাল হালকা করে ভেজে 1 ঘন্টা ভিজিয়ে রেখে অলরেডি এটাকে হাফ বয়েল করে ফেলেছি। তারপর আমি খিচুড়ি রান্নার জন্য তেলে একটু পেঁয়াজ ভেজে এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। তারপরে মশলাগুলোকে খুব ভালো মতো ভাজতে হবে। যে কোনো রান্নাতেই এই যে যে আমরা হলুদ মরিচ ধনে জিরা যে যাই দিই, সেটাকে যদি খুব ভালো মতো ভাজা হয় বা যেটাকে বলে কষানো হয়, তাহলে যে কোনো রান্নায় খুব বেশি মজা হয়। ইটস নট অ্যাবাউট আপনি কত পরিমাণে দিলেন, বেশি দিলেন না কম দিলেন, সেটাকে কত ভালো মতো কুক করলেন, ওটাও খুব ইম্পর্ট্যান্ট। তো এখানে আমি সেই আমার হাফ বয়েল করে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। আমি চাচ্ছিলাম যে মুগ ডালটাও মশলাতে একটু রান্না হোক। এভাবে করে খুব ভালো মতো এটাকে ভেজে নিয়েছি আমি। যখন এরকম একটা খুব লাল কালার চলে আসছে, তখন আমি আমার পোলাও চাল, গরম মশলা আর কাঁচামরিচ একসাথে আমি ছাঁকনিতে দিয়েছিলাম পানিটা নেমে আসার জন্য, সেটা আমি ঢেলে দিব। আর এই চালটাকেও এখন অনেকটা টাইম ধরে আস্তে আস্তে ভেজে নিতে হবে। চালটা খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন পানি দেওয়ার একটু আগে আমি আমার সুবিধার জন্য লবণটা দিয়ে নেই, কারণ পানি দেওয়ার পর আমার মনে হয় খুব তাড়াহুড়ো হয়ে যায়। তো আমি আগেই ঠান্ডা মাথায় লবণটা দিয়ে আবার একটু মিক্স করে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিই। আমি এখানে গরম পানি ইউজ করছি। গরম পানিটা দিয়ে তারপর আবারও একটু ভালো মতো মিক্স করে এটাকে ঢেকে দিতে হবে। হাফ ওয়েতে যখন পানিটা টেনে আসবে, তখন আবার একটু এটাকে উল্টে পাল্টে হালকা হাতে নেড়ে দিবেন। তারপর ধীরে ধীরে এটা কুক হয়ে যাবে। আরেকদিকে আমি এখানে গরু মাংসটা জাল করতে বসিয়ে দিয়েছিলাম। এই তো আমার খিচুড়ি হয়ে রেডি। যেহেতু এটা শুধু মুগ ডালের খিচুড়ি, এখানে আমি মসুর ডাল ইউজ করিনি, তাই এটার কালারটা ইউজুয়াল খিচুড়ি থেকে একটু ডিফারেন্ট, একটু হলুদ হলুদ। আর দেখতেই পাচ্ছেন আমার প্রি বয়েল ডাল ছিল, কিন্তু এমন হয়নি যেটা গলে গিয়েছে। তারপর বিসমিল্লাহ বলে আমরা সবাই একসাথে খেতে বসে পড়লাম। ভুনা খিচুড়ি, বিফ, সাথে সালাদ। আলহামদুলিল্লাহ অসাধারণ ছিল সেদিনের লাঞ্চটা। হ্যাঁ, সাথে একটু আমার বানানো রসুন আর বোম্বাই মরিচের আচারটা মিসিং ছিল। অন্য কোনো দিন সেটা রেসিপি শেয়ার করব। যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন, এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। যে কোনো ভিডিও সাজেশনস আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার একটি ইনস্টাগ্রাম আইডি আছে, চাইলে সেখানে আমার সাথে কানেক্টেড থাকতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। সেদিন ডেজার্ট হিসেবে আমরা খেয়েছিলাম এই জর্দা, যেটা খুবই মজা হয়েছিল। এটা রেসিপি অন্য কোনো দিন শেয়ার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।